ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওতে অনেক অজানা জিনিস আপনাদেরকে জানিয়ে দেবো, যা অন্যান্য গাড়ি যারা চালায় তারা এগুলো বলে দেয় না। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওতে অনেক অজানা জিনিস আপনাদেরকে জানিয়ে দেবো, যা অন্যান্য গাড়ি যারা চালায় তারা এগুলো বলে দেয় না। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক। দেখতে পারবেন যদি নিউট্রালের বাতি যদি এই বাতিতে যদি সমস্যা থাকে তাহলে আপনি এভাবে সামনে পিছনে দিয়ে নেবেন। এভাবে এরকম সামনে এই যে ক্লাচ ছেড়ে দিয়ে এভাবে সামনে দেবেন অথবা পিছনে দিবেন। ঠিক আছে, দিয়ে দেখবেন এখন গাড়িটা নিউট্রাল আছে। ঠিক আছে, তো এখন আপনি কি করবেন, গাড়িটাতে কিভাবে চালাতে হবে সেটা আপনাদের বুঝাই। ঠিক আছে, প্রথমে মনে করেন গাড়িটা স্টার্ট দিতে হবে। এখানে সেলফ আছে, এভাবে কিক আছে। ঠিক আছে, যাদের কিক দিয়ে গাড়ি হবে, ঠিক আছে, তারা এভাবে কিক দিয়ে স্টার্ট দিয়ে নেবেন। ঠিক আছে, এরকম। আর যাদের সেলফ আছে, বুঝছেন, যাদের সেলফ আছে তারা এখানে এই যে